এই তো পুলিশটা ঘুমিয়ে আছে, পুলিশের জেলিটা আমি চুরি করে নিয়ে যাই। আরে বাপরে, এটা কি হলো? জেলিটা তো ছিঁড়ে চলে এলো আর ওটা নিচে পড়ে গেছে। এখন তো আমাকে নিচে নামতেই হবে আর জেলিটা খেতে হবে। কিন্তু 1 মিনিট, আমি যদি এভাবে জেলিটা খেয়ে নিই তাহলে তো পুলিশ আমাকে ধরে ফেলবে। আমাকে একটা আইডিয়া বের করতে হবে। এই তো একটা আইডিয়া পেয়েছি, জেলিটা আমি পলির ভেতরে নিয়ে নেবো, তারপর গরম পানি দিয়ে লিকুইড বানিয়ে নেবো। এই তো লিকুইড বানানো হয়ে গেছে। এবার আমি জেলিটাকে আমার এই বয়মের ভেতরে ভরে নেবো আর পুলিশটার জন্য এই জেলিটা বানিয়ে নেবো। বন্ধুরা, শেষে ভিডিওতে যা হয় তা দেখলে তো তোমরাও চমকে যাবে, কিন্তু তার আগে বন্ধুরা, একজন মা তার সন্তানকে মানুষের মতো মানুষ করে ঘরে তুলতে কতই না কষ্ট করে, কিন্তু সেই মায়ের জন্য আমরা কেউ ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করি না। মাকে যদি মন থেকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আর কমেন্টে সুন্দর করে আই লাভ ইউ মা লিখে যাবেন। এই তো আমার সকল কাজ হয়ে গেছে। এবার আমি জেলিটা নিয়ে গোপন সুড়ঙ্গ দিয়ে আমার আস্তানায় চলে যাই। এই তো এখন আমি জেলিটা খেয়ে নিই আর বোকা পুলিশটা তো কিছু বুঝতেই পারেনি। আরে আমার জেলিটা তো ঠিকই আছে।